হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি টিপস নিয়ে উপস্থিত হলাম। আশা করি সবাই দেখে অনেক উপকৃত হবেন। আমি আজ আপনাদের দেখাবো আপনাদের বাসার ফ্রিজে অনেক শব্দ করে কেন এবং এর প্রতিকারই বা কী। হ্যাঁ, আমি জানি এখন বর্তমানে প্রতিটি বাড়িতে একটি ফ্রিজ আছে, আর আপনার ফ্রিজটা একটু একটু শব্দ করেই থাকে। কারো কারো ফ্রিজে অনেক বেশিও শব্দ করে, হয়তো বা ঘুমাতেও পারেন না। যদিও হাস্যকর বিষয়টি, কিন্তু সত্য। হ্যাঁ, যদি আপনার ফ্রিজে শব্দ করে তাহলে প্রথমেই আপনি দেখবেন আপনার ফ্রিজটি সঠিক জায়গায় সমতলভাবে স্থাপন করা আছে কিনা। আপনি জেনে থাকবেন, যদি সঠিকভাবে সমতল জায়গায় স্থাপন করা না থাকে সেক্ষেত্রে আপনার ফ্রিজটি শব্দ করতে পারে। এছাড়াও আরও অন্যান্য কারণ আছে ফ্রিজ শব্দ করার পিছনে। চলুন তাহলে দেখা যাক, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কেন ফ্রিজ শব্দ করে এবং এর প্রতিকারই বা কী। দেখুন, আমার ফ্রিজটি কিন্তু এভাবে সমতল জায়গায় নেই। আবার লক্ষ্য করুন, আমার ফ্রিজটি কিন্তু সমতল জায়গায় নেই। সেক্ষেত্রে আমাকে একটু চাপ দিয়ে ধরে দেখতে হবে কোন দিকে চাপ দিয়ে ধরলে ফ্রিজের শব্দটি বন্ধ হয়ে যায়। আপনি এপাশে ধরে দেখবেন, আবার এপাশে ধরে দেখবেন। সেক্ষেত্রে আপনি এরকম একটু কাগজের ভাঁজ নিয়ে অথবা কাঠের টুকরো হতে পারে, আপনি নিচে ফ্রিজের যে পাশে চাপ দেওয়ার পরে, চাপ দিয়ে ধরার পরে আপনার শব্দটি বন্ধ হয়ে যায়, ঠিক সেই পাশে এরকম একটু কাগজের ভাঁজ দিয়ে দেবেন, অথবা সেটা হতে পারে কাঠের টুকরো, আপনার প্রয়োজন মতো। নাম্বার 2, আপনার ফ্রিজের যে কালো অংশ দেখতে পাচ্ছেন, এটাকে ফ্রিজের কম্প্রেসার বলা হয়। আর এই কম্প্রেসারের ঠিক পাশে পিতল কালারের তার পেঁচানো যে যন্ত্রটি আছে, এটাকে আপনি 10 থেকে 15 বার হাতের আঙ্গুল দ্বারা এভাবে টোকাতে থাকবেন। হ্যাঁ, টোকানোর পূর্বে অবশ্যই আপনাকে ফ্রিজের বৈদ্যুতিক লাইনটি বিচ্ছিন্ন করতে হবে। বিচ্ছিন্ন করে তারপরে আপনি 10 থেকে 15 বার এভাবে টোকাতে থাকবেন। দেখুন, এভাবে টোকাতে থাকবেন। হ্যাঁ, টোকানো শেষ হয়ে গেলে 2-3 মিনিট অপেক্ষা করে আপনাকে আবার বিদ্যুতের সংযোগটি স্থাপন করে দিতে হবে। আশা করি আপনার ফ্রিজটি আর শব্দ করবে না। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দ্বারা একটু উপকৃত হন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে হ্যাঁ, এরপরেও যদি আপনার ফ্রিজ শব্দ করে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনার বাসায় কমেন্ট বক্সে জানালে আমি আপনার বাসায় 72 ঘন্টার মধ্যে আমাদের প্রফেশনাল লোক পাঠাবো। সেই ক্ষেত্রে আপনার ফ্রিজটি যদি ক্রয়ের মেয়াদ 1 বছরের মধ্যে হয়, তাহলে আপনাকে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। এবং ক্রয়ের মূল্য যদি 1 বছরের উপরে হয়, সেক্ষেত্রে আমাদের প্রফেশনাল প্রতিনিধির হাতে আপনার কাজটি করিয়ে তাকে 345 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, মনে রাখবেন, আগে টাকা দেবেন না, আপনার কাজটি করিয়ে আমাদের প্রফেশনাল প্রতিনিধির হাতে আপনার কাজটি করার শেষে তার হাতে 345 টাকা দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। দয়া করে আমার মুরলী ইলেকট্রনিক্স চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।